আমরা ইমোর রিংটোন শুনলে কিন্তু অনেকেই দ্বিধাবোধ করি বা খারাপ লাগে। ইমোর রিংটোনটা শুনলে একটা প্যারা প্যারা লাগে ইমোর রিংটোন শুনলে, যেটা আসলে সবাই বলে আর কি। আমার পাশে অনেকেরই এরকম হয়েছে, ইমোর রিংটোনটা শুনলে তারা একটা অসুবিধা ফিল করে। তো আমি সেই অসুবিধাটা খেয়াল করে একটা আলোচনা করে ভেবে পেয়েছি ইমো রিংটোনটা কিভাবে পরিবর্তন করতে হয় বা নিজে কিভাবে সেট করবেন ইমো রিংটোন, কোনো গান বা কোনো রিংটোন আদারওয়াইজ কোনো কিছু দিয়ে কিভাবে রিংটোনটা সেট করবেন। তো আমি সেই বিষয়টি উপস্থাপন করছি, ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। আপনার ইমো রিংটোনটা পছন্দ করে পারফেক্টলি ভাবে পরিবর্তন করতে পারবেন বা পাল্টাতে পারবেন। তো ভিডিওটা শুরু করি, লেটস চেক ইট আউট। আপনি যদি আপনার ইমো রিংটোন পরিবর্তন করতে চান তাহলে আপনারা চলে যাবেন আপনার ইমো সফটওয়্যারে। তারপর সফটওয়্যারে ক্লিক করার পর আপনারা চলে যাবেন আপনার প্রোফাইলে ক্লিক করার পর দেখুন এখানে আপনার পেজ সেটিংস বলে একটা অপশন পেয়ে যাবেন। সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর উপরে একটা অপশন পেয়ে যাবেন নোটিফিকেশন অপশনে ক্লিক করার পর তারপর নেক্সট একটা পেজ আসবে, এটা যে কল, এই কলটাতে ক্লিক করবেন। কলে ক্লিক করার পর এখানে দ্বিতীয় একটা অপশন আছে রিংটোন বলে একটা অপশন পেয়ে যাবেন। এখানে রিংটোন ক্লিক করবেন। এখন এখানে আপনারা ইউজফুল রিংটোন এটাতে দিবেন। এটাতে দেওয়ার পর এখানে যে আপনার মোবাইল ফোনের যে অফিসিয়ালিভাবে যে রিংটোনগুলো দেওয়া থাকে এটা কিন্তু এখানে শো করবে। আর যদি আপনার পছন্দ মতো রিংটোন দিতে চান তাহলে কিন্তু আপনাদের কিন্তু প্রথমে আপনার মোবাইলে রিংটোনটি সেট করতে হবে। যে কোনো রিংটোন সেট করুন প্রথমে। রিংটোন সেট করার পরেই কিন্তু এখানে আপনার যে রিংটোনটা সেট করেছেন বা আপনার নিজে যে রিংটোনটা আপনার মোবাইলে সেট করেছেন সেটা কিন্তু এখানে শো করবে, প্রথমে শো করবে। দেন তারপর কিন্তু আপনার মোবাইলে কিন্তু ইমোতে কিন্তু রিংটোনটা সেট করতে পারবেন। দেন ওকে দিয়ে দিবেন। সেট হয়ে গেলে তারপর আপনার যদি কেউ কল দিতে তাহলে ইমো রিংটোনটা বাজবে না, প্রফেশনাল যে রিংটোনটা আমরা দিয়েছেন সেট করেছেন সেটা কিন্তু বাজবে। তো বন্ধুরা, ইমো রিংটোনটা পাল্টানোর সিস্টেম যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যদি আপনার একটু হলেও উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিতে ফলো দিতে ভুলবেন না। আপনাদের ফলো এবং সাবস্ক্রাইব আমাদের নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ দিই। নতুন ভিডিও আপলোড দেওয়া পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে হাজির হব। খুদা হাফেজ।